ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ক্যাটল ফার্ম ট্রিটমেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো ব্রুডিং। মুরগির বাচ্চাকে ব্রুডিং করতে হয় কিভাবে এবং কেন করতে হয়। ব্রুডিং অর্থ তাপানো। ডিম থেকে বাচ্চা ফোটানোর পর কোনো নির্দিষ্ট সময় 1 থেকে 6 সপ্তাহ বয়স পর্যন্ত হাঁস মুরগির বিশেষ ব্যবস্থাপনায় তাপ দেওয়া হয়, তাকে ব্রুডিং বলা হয়। ব্রুডিং দুই প্রকার, একটা হলো স্বাভাবিক ও প্রাকৃতিক উপায়ে ব্রুডিং এবং দ্বিতীয় হলো কৃত্রিম উপায়ে ব্রুডিং। প্রাকৃতিক উপায়ে ব্রুডিং এটা সবাই জানে, মুরগির মা মুরগিকে দিয়ে বাচ্চা মুরগিকে তাপানোকেই প্রাকৃতিক ব্রুডিং বলা হয়। আর কৃত্রিম ব্রুডিং হলো মানুষ নিজে বৈদ্যুতিক বাল্বের মাধ্যমে যে তাপ দিয়ে বাচ্চাকে ডিম থেকে বাচ্চা ফোটার পর স্বাভাবিক আবহাওয়ায় খাপ খাওয়ানোর জন্য বয়স অনুপাতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তা হলো, বাচ্চার বয়স যখন 1 সপ্তাহ অর্থাৎ প্রথম সপ্তাহে বাচ্চায় 95 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা থাকতে হবে এবং দ্বিতীয় সপ্তাহে 90 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা দিতে হবে, তৃতীয় সপ্তাহে 85 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা এবং চতুর্থ সপ্তাহে 80 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা। এভাবে প্রতি সপ্তাহে 5 ডিগ্রি তাপমাত্রা কমতে থাকবে। এটি প্রাকৃতিক আবহাওয়ার সাথে সমন্বয় করে তাপ নিয়ন্ত্রণ করতে হবে। তো আজকের বারে এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।